ওয়েলকাম টু আর.My চ্যানেল। আপনাদের সবাইকে আর.My চ্যানেলে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলে এখন নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর পাশে বাটনটি প্রেস করে দিন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে সবকিছুই কাল্পনিক, তাই একে কেউ বাস্তবের সাথে তুলনা করবেন না। সকাল হয়ে গিয়েছে, তাড়াতাড়ি ব্রাশ টাশ করে দেখে একটু কম্পিটিশনে বসবো, এরপর একটু পড়তে বসবো। তো আমার এখনও বয়স হয়নি চাকরি করার। তো আমার স্বপ্ন তো অনেক বড় যে বাস কোম্পানি খুলবো। তো দেখি কী করা যায়। কোনো রেসের অফার কোনো রেস হচ্ছে নাকি দেখি। রেস হলে আমি অবশ্যই অংশগ্রহণ করবো। আমি এত বছর ধরে টাকা জমাচ্ছি এই রেস করার জন্য। তো দেখি কোনো জায়গায় রেস হচ্ছে নাকি, কারণ আমি রেসই করতে পারি, আর কিছুই করতে পারি না। তো রেস করে বাস কোম্পানি খোলার ইচ্ছা আছে। দেখি কম্পিউটারের সামনে যাই তাড়াতাড়ি বাস করে। তবে রেস করতে এখনও ভয় লাগে, কারণ 2 বছর না, প্রায় 1 বছর হবে। আমার এখনও মনে হচ্ছে সে রেসে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা ভেবেই এখন অনেক ভয় লাগে আমার এখনও। সেই দিনটা ভেবেই কীভাবে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম। প্রায় 2 মাস মতো ঘরেই ক্লাসটা শুয়েছিলাম, আর কিছু করতে পারিনি। তো এখনও ভয় লাগে, তাও স্বপ্ন পূরণ করতে হলে তো একটু রিস্ক নিতেই হবে। রেসিং কিছু আছে নাকি দেখি, কোনো রেস হচ্ছে নাকি। এই তো পেয়েছি, ইয়েস রেস হচ্ছে। তো আমি অংশগ্রহণ অবশ্যই করবো। দেখি রেস সম্পর্কে একটু আরও কিছু ডিটেল পাই নাকি। আচ্ছা ঠিক আছে, একটু ইনফরমেশনগুলো চেক করি। হ্যাঁ, প্রাইস মানি, ও মাই গড, 6 কোটি টাকা। আচ্ছা, এন্ট্রি ফি কত দেখি। এন্ট্রি ফি 2 লাখ। ও আচ্ছা, আমার থেকে আছে নাকি কে জানে, আমার অ্যাকাউন্ট চেক করতে হবে। এন্ট্রি ফি 2 লাখ টাকা। আবার এখানে আরও কথা আছে, এখানে আবার অনেক কিছু করতে হচ্ছে। দেখি আরও কিছু ডিটেল আছে, দেখি এই হিসাবে রেসটা হবে। ও আচ্ছা, তাহলে বিভাগ অনুযায়ী রেস হবে আমাদের বাংলাদেশে। 8টা বিভাগ, 8টা রেস হবে। একটা ইয়াতে 6 জন করে প্লেয়ার। চট্টগ্রামে কয়টা বাকি আছে? আর দুইজন বাকি আছে। ঢাকাতে রেস হয়ে যাবে। ও মাই গড, তাহলে তো আমাকে তাড়াতাড়ি চট্টগ্রামে একটা ফিনিশ করে ফেলতে হবে, কারণ ঢাকাতে 3 সপ্তাহ পরে রেস, আর চট্টগ্রামেরটা ফিল আপ হবার। ও আচ্ছা, ফিল আপ হবার 6 জন প্লেয়ার ফিল আপ হবার ঠিক 2 মাস পরে রেসটা হয়। আচ্ছা ঠিক আছে, আমি আগে মাকে একটু জিজ্ঞেস করে নিই, বাবাকে জিজ্ঞেস করে আমি, তারা যদি অনুমতি দেয় তাহলে আমি অ্যাপ্লাই করে দেবো। আগে অ্যাকাউন্টটা চেক করি। ও আচ্ছা, অ্যাকাউন্টে দেখি যে আছে 3 লাখ আছে। 3 লাখ দিয়ে বেশ হবে। তাহলে আমি অ্যাপ্লাই করে দেওয়ার আগে মা বাবাকে জিজ্ঞেস করি। তো জিজ্ঞেস করার যা করার করতে হবে। হ্যালো মা, তুমি কেমন আছো? তাহলে মা অনুমতি দিয়েছে, আমি পেমেন্টটা করে দিই। ঠিক আছে, করে দিচ্ছে। ইয়েস, পেমেন্ট হয়ে গিয়েছে। আরেকজন বাকি আছে, তো কালকে চেক করব, দেখি রেস কখন পরে। তো আর ডিটেল পাই নাকি দেখি। 6 কোটি টাকা। তবে মা বলেছে এখন বিজনেস না শুরু করতে জিতলো আরও কয়েকটা রেস যদি হতে পারে, দেখি হতে পারে নাকি। ও রেসের কোম্পানি আরও কত রেস করবে, এই রেসটার পরে ঠিক 1 বছর পরে আরও একটা রেস করবে, সেটার প্রাইস মানি অনেক হবে। আচ্ছা ঠিক আছে, আমি কয়েকটা রেস করার পরেই অনেক টাকা যখন হবে তখনই আমি এখন একটু বাসের বিজনেসটা শুরু করবো, এর আগে না। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এটুকুই ছিল। যারা ব্লগ ভিডিও, ট্রান্সপোর্ট রিলেটেড ভিডিও, গেম প্লে ভিডিও, গেমিং ইনফরমেশন ভিডিও এবং কার্টুন ভিডিওটা আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বাটনটা প্রেস করে দিন। এবং আর.My ভিডিও পার্ট 1, 2গুলো হলো কিন্তু মূলত পার্ট 1, 2, 3 মাত্র যতগুলোই পার্ট করি না কেন সবগুলোই কিন্তু কার্টুন ভিডিও আর গেম প্লে ভিডিও নিয়ে তৈরি, মিক্স করে তৈরি করা ভিডিও। তো আপনারা যারা এই পার্ট
পার্টের পরের পার্টটা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বাটনটি প্রেস করে দেবেন। আর আর কিছুই বলার নাই, আপাতত বাই বাই। এবং ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।